আর এদিকে আমি যে বাঁচাতে পারছি না, সে আমি হলাম পদ্মা। আর রয়েছে সে চন্দ্রনগরের চাঁচনগরের পুত্র কনিষ্ঠ পুত্র নামে লক্ষিন্দর। তাকে যদি আমি কোনোভাবে পাপিষ্ঠ মৃত্যু না করতে পারি, আর তবু আমি কেন তবে করতে পারবো না। তো আমি দেখি না কেন সে আমার নাচে দিচ্ছে। কোথায় নাচে দিদি, কোথায় নাচে দিদি? বলি গো দিদি, তবে আপনার চরণে শত শত কোটি প্রণাম। বলি গো দিদি, তবে জানো আমি মনে বড় আশা করে আসলাম আমি বিশ্বকরি। হাই নাই ভক্ত আমার ওই আপনি কর্ণ দোষী। হ্যাঁ গো দিদি, তবে আমি বলতেছি, তবে কর্ণপাত শুনি। আজকে কি এমন কাজ হয়েছে যার কারণে তোমাকে বিচলিত লাগছে? বলে পদ্মা, কি এমন হয়েছে? তবে আমি বলতেছি গো দিদি, ওরে কি বুদ্ধি ওহরি ভক্তি দি উপায় কিছু না, কেমনে বাহানি আর হাসতে ফুল চলো থাক। ওরে কি বুদ্ধি ওহরি ভক্তি দি উপায় কিছু না, কেমনে বাহানি আর হাসতে ফুল চলো থাক। বলো গো দিদি, আর কি বুদ্ধি করিব দিদি, উপায় কিছু নাই। হারি কেমনে পানি আর হাসলে আমি ফুলো জল পাই। বলো গো দিদি, তবে আমি কি করলে আমি দেবী অর্জন করতে পারবো? না, তবে শোনো পদ্মা, আমি বলি পদ্মাবতী বাক্যময় ধর, ওরে কৌশলার মূর্তি ধরে সারা লক্ষিন্দর বালাকে স্বপ্ন দেখাও স্বয়ং মন্দির ঘরে, যায় যেন লক্ষিন্দর ছয় কোটির জলে। এদিকে কৌশলাকে স্বপ্ন দেখাও স্বয়ং মন্দির ঘরে, যায় যেন কৌশলা ছয় কোটির জলে। ওরে রমিলার জোর করে লক্ষিন্দর লইবে আলিঙ্গন। এই কথা শুনিয়া চাঁদ করিবে প্রবাদ। তবেই মানুষ দিবা। আরে কি বলছো গো দিদি, তবে আশীর্বাদ তো করে দিদি, আশীর্বাদ তো মোরে হে, তোমার আশীর্বাদ লইয়ে যাবো চম্পক নগরে। ভালো আশীর্বাদ তো করে দিদি, আশীর্বাদ তো মোরে হে, তোমার আশীর্বাদ লইয়ে যাবো চম্পক নগরে। বলি গো দিদি, বলো গো দিদি, আশীর্বাদ তো করো দিদি, আশীর্বাদ তো মোরে। আরে তোমার আশীর্বাদ লইয়ে যাবো গো দিদি আমি ওই চম্পক নগরে। তাই বলো। আরে কি বলছো? তাই বলো। আর এখনই চলে যাও তোমার কার্য সাধিবার। তবে আর বিলম্ব নেই করে এখনই যাও তোমার কার্য এখানে। এই তো আমাকে লেখাতে যুক্তি দিচ্ছি। আর আমি বেশি বিলম্ব না করি এখনই চলে যাবো সেই চম্পক নগরে। এইভাবে হোক না কেন, ফলে ফলে কল কৌশলে আমি লক্ষ্মীকে দেখাবো স্বপ্ন। আরে মানি আর থাকি না কত ভাবি দর্শ, আরে জোর করে নেবে লক্ষ্মীন্দর। লক্ষিন্দর
তো আমি সেই প্রবেশ করেছি লক্ষ্মীর শয়ন মন্দির ঘরে দেখি রাখাই। তবে তুমি ঘুমিয়ে আছো বেশ, তবে আমি তোমাকে স্বপ্ন দেখাবো। সে তোমার মামি কৌশলার রূপে আমার রূপে পাগল হয়ে যাবে তুমি 6 ঘটির জলে। তবে আমি বলতেছি, ওরে ওই দেখা যায় সোনার ভাগিনা পালঙ্কে আছে শুইয়া রে, পাগল করিব ওই দেখা যায় সোনার ভাগিনা পালঙ্কে আছে শুইয়া রে, পাগল করিব ভাগিনা রে। ওরে রক্ষাই, একটু লাল কাকু, তোমার নামের কৌশলা তোমাকে ডাকছে। ওরে জাগো জাগো ওরে ভাগিনা, জাগো রে বসিয়া রে, পাগল করিব ভাগিনা রে। ওরে জাগো জাগো ও মোর ভাগিনা, জাগো রে বসিয়া রে, পাগল করিব ভাগিনা রে। ওরে রক্ষা, একটু মার খাবো না, দেখো তোমার নাম কৌশলা শেষ স্বপ্ন। আরে ভোর বাটে না যাবে ভাগিনা 6 ঘটির জলে রে, পাগল করিব ভাগিনা। ওরে ভোর বাটে না যাবে ভাগিনা 6 ঘটির জলে রে, পাগল করিব ভাগিনা রে। ওরে রক্ষাই, দেখো বার লাগো, দেখো তোমার নামে কৌশলা। আরে তুমি আমি দর্শন হব 6 ঘটির জলে রে, পাগল করিব ভাগিনা রে। আরে তুমি আমি দর্শন হব 6 ঘটির জলে রে, পাগল করিব ভাগিনা রে। ওরে রক্ষাই, তবে বেশি ভাবনা করে এখনই চলে আসো তুমি সেই ফুটপাতে দুটো সরোবর। ওরে লক্ষাই, আর বেশি বাঁচা তুমি ঘুমে না থেকে, তবে এসো ভাগিনা, তোমার নামে কৌশলা সে স্বপ্ন দেখিয়ে দিয়েছে। তুমি আর বেশি বিলাপ না করে এখনই চলে আসো তুমি ওই দিকে সরোবরে। আর তুমি আমি হব দর্শন। আর তুমি যদি সেই জোর করে নিতে পারো প্রেম আলিঙ্গন, তবে তো তোমার মনের বাসনা পূর্ণ হবে। চম্পকু নগরে, চম্পকু নগরে, চম্পকু। না না, আরে আমি ঘুমের বলেছিলাম বলে এই সুন্দর অপরূপ সুন্দরী আমারই। আরে শয়ন সজ্জা মন্দিরে স্বপ্ন দেখেছি কিন্তু আমি যে এই স্বপ্নরই জ্বালা কখনো সহ্য করতে পারতেছি না প্রিয়। আরে আরে সুন্দরী বলেছি, আরে সে নাকি 6 ঘটির ঘাটে আমার জন্য অপেক্ষা করিবে, কিন্তু না না, আরে আমি আর এখানে বেশি বিলম্ব না করে এখনই চলে যাবো সেই 6 ঘটির ঘাটে। আর দাঁড়াও, দাঁড়াও।